বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আবারও স্বাগত। আদর্শ ব্রয়লার পালন ব্যবস্থাপনা পর্ব 2। আজকে আমরা আলোচনা করব বায়োসিকিউরিটির বাকি অংশ নিয়ে। গত পর্বে আমরা ধকল প্রতিরোধ পর্যন্ত জেনেছিলাম। আজকে তারপর থেকে আলোচনা শুরু করব। খাদ্য ব্যবস্থাপনা। একটি ভালো ব্যাচ পরিচালনা করতে হলে আপনাকে অবশ্যই একটি সুষম খাবার, ভালো কোম্পানির খাবার দিতে হবে। যে কোম্পানির খাবারের দানাগুলো পুষ্ট দানা এবং শুকনো হতে হবে। খাদ্য উপাদানগুলো সংরক্ষণ যেন ভালো হয় সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। কারণ বাচ্চা যদি ভালো থাকে, ব্যবস্থাপনা যদি ভালো থাকে, খাবার যদি খারাপ থাকে, তাহলে কিন্তু ফলাফল পাওয়া যাবে না। এ পর্যায়ে বাতাসের দিক থেকে খেয়াল রাখতে হবে যে ঠান্ডা বাতাস ও ঝড় বৃষ্টির সময় পর্দা, তার মানে শেডের পর্দা উপরের দিকে 6 থেকে 9 ইঞ্চি খোলা রেখে ব্যবহার করতে হবে এবং মাঝে মাঝে পর্দা উঠিয়ে বাতাস বের করে দিতে হবে। খেয়াল রাখবেন, গরম বাতাস রোধে শেডের বাইরে কুয়াশার ন্যায় পানি ছিটাতে হবে। এটার জন্য আপনারা বিভিন্ন রকম স্প্রে মেশিন আছে, সেগুলো যে কোনো একটি ব্যবহার করতে পারেন। জায়গা অনুযায়ী নির্ধারিত পরিমাণের বেশি মুরগি কখনই রাখা যাবে না। প্রতিটা জিনিসের একটি ধারণ ক্ষমতা থাকে। একটি ব্রয়লার মুরগিরও নিজস্ব চলাফেরা, খাদ্য গ্রহণ, ঘুমানো, বিশ্রাম সব কিছু নিয়ে নির্দিষ্ট পরিমাণ জায়গার প্রয়োজন, যেটা আমরা আমাদের পরবর্তী আলোচনাতেই বয়স অনুযায়ী একটি মুরগির জন্য কতটুকু জায়গা রাখা প্রয়োজন, রাখলে কাঙ্ক্ষিত ওজন পাওয়া যাবে, সেটা আমরা আলোচনা করব। এরপর লিটার শুকনো রাখতে হবে যেন গ্যাস তৈরি হয়। এটা আমরা আগেও বলেছি যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হলে আপনার শেডের মধ্যে অনেক সমস্যা দেখা দেবে, মুরগি রোগাক্রান্ত হয়ে পড়বে। আর ফার্মের আশেপাশে ধুলোবালি যেন না থাকে। এরপরে মানবসৃষ্ট রোগ বা ধকল নিয়ন্ত্রণ, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, ধকল অনেক রকম হয়ে থাকে। এর মধ্যে মানবসৃষ্ট যে ধকলগুলো রয়েছে, যেমন কর্মরত লোকজন ফার্মে ঢোকার আগে কাপড় বদলে গোসল করে শেডের পোশাক শেডে গিয়ে কাজ করবে। অর্থাৎ আপনার কর্মচারী যখন বাসা থেকে বের হবে তখন যে কাপড় পরে আসবে, আপনার শেডে আসার আগে শেডের বাইরে ঘর থেকে সেই পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে গোসল করে তারপরে আপনার ফার্মে ঢুকবে। শেডে ঢোকার সময় ভালো জীবাণুনাশক দিয়ে শরীর স্প্রে করে ফুটপাতে পা চুবিয়ে নেবে। একই লোক দিয়ে বাচ্চাসহ 2-3টি শেডে কাজ করাতে গেলে প্রথমে বাচ্চাতে, পরবর্তীতে ক্রমান্বয়ে বেশি বয়সী শেডে কাজ করবে এবং পরিচর্যাকারী সবশেষে রোগাক্রান্ত শেডে কাজ করবে। এর অর্থ নিশ্চয়ই আপনারা বুঝছেন দর্শক মণ্ডলী। কারণ বাচ্চা অবস্থায় অনেক রোগের জীবাণু বিস্তার করতে পারে না। ক্রমান্বয়ে পরবর্তীতে একটু বেশি বয়স্ক বাচ্চাতে, অর্থাৎ যখন মুরগির বয়স 10 থেকে 15 দিন বা তার বেশি হয়ে যায়, তখন বয়স অনুযায়ী বিভিন্ন রোগ আসতে থাকে। এজন্যই সবচেয়ে ভালো সবচেয়ে ছোটো বয়সের যে মুরগির শেড থাকবে সেখানে কাজ করবে। এবং অবশ্যই রোগাক্রান্ত যে শেড থাকবে সে শেডে যেন একই ব্যক্তি বিভিন্ন শেডে গিয়ে কাজ না করে। একটি রোগাক্রান্ত শেডের জন্য একটি লোকই যথেষ্ট। আগে বলেছি, দর্শনার্থীর প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। যদি তাদের প্রবেশ দিতেই হয় তাহলে পূর্বের নাই পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত হয়ে তাদেরকে শেডের ভিতরে ঢুকতে হবে। পরবর্তীতে খাবার পানি তার সাধারণ তাপমাত্রা 15 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে রাখতে হবে। এর কম বেশি হলে বিভিন্ন সমস্যা হতে পারে। কারণ যদি কমের কথা বলি, 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচেই যদি চলে যায় তাহলে বিভিন্ন রোগ জীবাণু বিস্তার করতে পারে। ব্রয়লার শেড বা লেয়ার শেডের কথা চিন্তা করুন। ব্রয়লার শেডের একটি কমন সমস্যা মাইকোপ্লাজমোসিস, মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টিকাম দ্বারা হয়ে থাকে, যেটা পরবর্তীতে সিআরডি বা সিসিআরডিতে রূপ নেয়। তো এটা যদি আপনি ঠান্ডা পানি দিয়ে শেড পরিচালনা করেন, অতিরিক্ত ঠান্ডা পানি দিয়ে, তাহলে এই ধরনের রোগগুলো হওয়ার সম্ভাবনা থেকে যায়। ময়লা ও তাপমাত্রা নিয়ন্ত্রণে 24 ঘন্টা অন্তত 4 বার পানি দিতে হবে। একটা জিনিস দর্শক মণ্ডলী আপনার জানিয়ে রাখি, মুরগি কিন্তু খেয়াল করবেন যে পাত্রে খাবার খাবে, যে পাত্রে পানি খাবে, সেখানে কিন্তু ওরা মলমূত্র ত্যাগ করে। তাহলে ওই জায়গাটা কিন্তু ওরা দ্রুত নষ্ট করে ফেলে, অর্থাৎ পানির পাত্র, খাবার পাত্র।
জন্য পানির পাত্র, খাওয়ার পাত্রে যত বেশিক্ষণ ওই ময়লাটা অবস্থান না করে সেদিকে খেয়াল রাখতে হবে। কারণ শরীরে যত জীবাণু, ময়লা, আবর্জনা সবই কিন্তু পায়খানার মাধ্যমে বের হয়। মুরগির ব্যবস্থাপনা খেয়াল করুন, যেখানে পানীয় খাবার দেওয়ার পরে সেগুলোর দিকে মুরগির যাওয়ার আগ্রহ তার ধরন লক্ষ্য করতে হবে। মুরগির চোখ, মুখ, ঝুঁটি বা পায়ের রং পরীক্ষা করতে হবে। এগুলো একটি মুরগির ব্যবস্থাপনার মধ্যে পড়ে থাকে। লিটার ব্যবস্থাপনা কি দেখেন, লিটার ব্যবস্থাপনা সবচেয়ে ভালো হয় ধানের তুষ এটা করলে, তবে অনেক জায়গায় কাঠের গুঁড়া বা বালিও ইউজ অনেকে করে থাকেন। কিন্তু সবচেয়ে ভালো হয় যদি ধানের তুষ আপনি আপনার এলাকাতে পান তাহলে সেটা ইউজ করবেন। লিটার সবসময় শুকনো রাখতে হবে, লিটার শুকনোর কোনো বিকল্প নাই। তবে ধুলো ওড়ে এমন শুকনো যেন না হয়, তাহলে অনেক সময় বাচ্চার চোখে ঢুকে যেতে পারে, চোখ কানা হওয়ার সম্ভাবনা থাকে। আর বাচ্চা যখন লিটার না খেয়ে পারে সেদিকে ভালোভাবে নজর দিতে হবে, কারণ লিটারের মধ্যে অনেক রোগ জীবাণু বাসা বাঁধে। ফার্ম ব্যবস্থাপনা দেখুন, মুরগির বয়স ও সংখ্যা অনুযায়ী খাদ্য, পানির পাত্রের আকার, সংখ্যা ও স্থান নির্ধারণ করতে হবে। পরিষ্কার পানি দিয়ে ধোয়ার পরও জীবাণুনাশক দিয়ে পানির পাত্র প্রতিদিন এবং খাদ্যপাত্র কমপক্ষে 2-3 দিন অন্তর অন্তর পরিষ্কার করতে হবে। আপনারা যারা নিয়মিত পানির পাত্র পরিষ্কার করেন না, এই কথাগুলো শুধু তাদের জন্য। দেখুন, ইশেশিয়া কোলাই অর্থাৎ কোলাই এর মতো কিছু পানিবাহিত রোগ, জীবাণু, যেগুলো আপনার খামারকে যদি একবার আক্রান্ত করে তাহলে এটা কন্টিনিউয়াস আসতে থাকে। এবং পানিবাহিত অনেক জীবাণু অল্পের মাধ্যমে খুব দ্রুত আপনার মুরগিকে আক্রান্ত করতে পারবে, আপনার ব্যবসাকে ক্ষতির সম্মুখীন করাতে দায়ী থাকে। এজন্য পানির পাত্র যদি আপনি নিয়মিত পরিষ্কার করেন তাহলে ওই রোগ জীবাণুগুলো ওখানে বাসা বাঁধতে পারে না। অর্থাৎ এদিকে সবচেয়ে বেশি জোর দেবেন আপনারা। যদি লেয়ার ফার্ম হয় তাহলে ডিমের বাক্স, খাঁচা, ট্রলি ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে সেটা ঢুকাবেন। আর মৃত মুরগি অপসারণ ধ্বংস, মৃত মুরগি ফার্ম থেকে দূরে নিয়ে পুড়িয়ে মাটির নিচে গর্ত করে রাখতে হবে, যাতে এখান থেকে কোনো রোগ জীবাণু অন্য মুরগিতে বা আবহাওয়াতে চলে যেতে না পারে। আর ফার্মের আশেপাশে কোনো মরা জীবজন্তু যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই দেখুন একটি মুরগির জন্য আদর্শ ঘর, দেখছেন? হ্যাঁ, এটাকে গ্যাবল টাইপ শেড বলা হয়ে থাকে। ঘরের দৈর্ঘ্য আপনি সুবিধা অনুযায়ী আগে বলেছি আপনি লেন্থ অ্যাজ পার রিকোয়ারমেন্ট দিবেন। আর ঘরের প্রস্থ 20-25 ফুট। আর ঘরের বাইরের দেয়াল উচ্চতা যেটা 9 ফুট বলা হয়েছে। আর রোদ প্রতিরোধক দিবেন, সেটা 3.5 থেকে 4 ফুটের মধ্যে থাকলে বেটার। আর চালের সর্বোচ্চ চূড়ার উচ্চতা যেন 70 ফিটের বেশি না হয়, এই জিনিসটা খেয়াল রাখবেন। তাহলে থার্মাল রেগুলেশন বলে একটা কথা আছে, আর তাপমাত্রা নিয়ন্ত্রণ এটা খুব ভালো হয়। একটি বাস্তবমুখী শেড আপনাকে দেখাবো। হ্যাঁ, এই জায়গায় একটি আদর্শ শেড দেখছেন, যে কথাগুলো বলা হয় তার সাথে কিন্তু অনেকটাই মিল আছে শেডের। যদিও আমাদের দেশে আমাদের লোকাল খামারিরা কন্ট্রোল শেড করার ক্ষমতা রাখেন না, তাদের জন্য এই ধরনের শেড, যেটা বলা হয়েছিল যে স্থান হবে আর যোগাযোগ ব্যবস্থা ভালো থাকবে। দেখেন সাইড দিয়ে যোগাযোগ ব্যবস্থা ভালো আছে। তারপর উত্তর দক্ষিণে 25 ফিটের কম আছে, এবং পূর্ব পশ্চিমে এটা দৈর্ঘ্য যতটুকু উনি পেয়েছেন ওটা করেছেন। এটি এই ধরনের একটি শেডে 600 মুরগি করা যাবে। নিরিবিলি পরিবেশ, আশপাশে চলাচলের কোনো সমস্যা নাই। এখন দেখুন, এটা করলাম এই শেড। তাহলে মুরগির জন্য একটি আদর্শ ঘর তৈরি করা অত্যন্ত জরুরি একটি বিষয়। শেড যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আপনি পরিচালনা করতে পারবেন না। তাহলে দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করলাম পানির ব্যবস্থাপনা, খাবার পানির লিটার ব্যবস্থাপনা, মানবসৃষ্ট রোগ ও ধকল নিয়ন্ত্রণ, খাদ্য ব্যবস্থাপনা, বাতাস, এই যে বিষয়গুলো তাহলে আপনারা খেয়াল রাখবেন। আমরা পরবর্তী পর্বে আপনাদের জন্য কীভাবে আপনি নতুন একটি শেড পরিচালনা করবেন, তার জন্য কী কী ব্যবস্থা গ্রহণ করতে হবে সেগুলো আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আমরা আপাতত শেড তৈরি করলাম। শেড তৈরি করে এরপর আমরা কীভাবে জানবো যে কীভাবে একটি শেডকে প্রস্তুত করতে হয় এবং রোগ জীবাণুমুক্ত করতে হয়, এবং সেই শেড থেকে কীভাবে আপনারা বেশি লাভ করতে পারবেন, আপনাদের মুনাফা বৃদ্ধি হবে, আপনারা
সুন্দরভাবে একটি সমৃদ্ধ দেশ করতে পারবেন সে বিষয়ে আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। এ পর্যন্ত ধন্যবাদ।